হ্যালো বন্ধুরা, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো রয়েছে বন্ধুরা। আর আমিও অনেক ভালো রয়েছি। তো চলে এসেছি আজকে তোমাদের কাছে আমার একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো এই চ্যালেঞ্জ ভিডিওটার রিকোয়েস্ট তোমরা অনেকেই আমাকে করো। তো আমি করতে পারি না ভিডিওটা, কারণ আমার সবসময় হিচকি হয় না। তো সেই কারণেই তো আজকের আবারও হঠাৎ দেখছি হেঁচকি হচ্ছে। তো সেই কারণেই একটু ভিডিওটা শ্যুট করতে চলে এলাম তোমাদের সামনে। ক্যামেরা অন করেই আর কি চালু করে দিয়েছি আমার হেঁচকির ভিডিও। তো তোমরা যারা যারা আমার হেঁচকির ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমাকে ফুল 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 সাপোর্ট করো। আর যারা এই ভিডিও পছন্দ করো না তারা প্লিজ ভিডিওটা অ্যাভয়েড করে যেও, কেমন? তো হেঁচকিটা অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগে থেকেই আমার হচ্ছিল, তো সেই কারণেই মানে অনেকটা কমে গেছে হেঁচকিটা। কেননা যখন হেঁচকিটা ওঠে তখন একটু ঘন ঘন ওঠে হেঁচকিটা, আর যখন মানে অনেকটা সময় হয়ে যায় তখন হেঁচকিটা কমে যায় আর কি, তাই না? তো কতক্ষণ হয় আর কি হেঁচকিটা, খুব বেশিক্ষণ তো হয় না, তো কমে যায়, তাই না? অপেক্ষা, কখন একটা হেঁচকি হবে তার অপেক্ষা, তাই না? তো কী করব বলো, আমি নিজেও জানি না আমার হেঁচকিটা ঠিক কখন হবে। তো অপেক্ষা করো তোমরাও, আর অপেক্ষা করি আমিও। তো অপেক্ষা করো তোমরাও, আর অপেক্ষা করি আমিও, তাই না? হেঁচকির অপেক্ষা।